সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন আমাদের লেটেস্ট আপডেট ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আইফোনের অরিজিনাল রিংটোনগুলো ডাউনলোড করবেন। তো তার জন্য আপনাকে একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে সম্পূর্ণ প্রসেস দেখে দিব। তো আপনাকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আমি অ্যাপসটি সরাসরি ওপেন করে দেই। তো কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখে দেবো। তারপর আপনি এরকম ইন্টারফেস আসবে। তো তারপর আপনি স্ক্রিনে একবার টাচ করে দেবেন। স্ক্রিনে টাচ করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন। তো তার জন্য আপনি একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন একটা রিংটোন আছে, আমি আপনাদের বাজিয়ে দেখাই। তো ভিউয়ার্স, ভিডিও নিচে যে একটা লাইক বাটন আছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নিচের লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, থ্যাংক ইউ সো মাচ। তো ভিউয়ার্স, এখন আপনি একটা রিংটোন দেখালাম, তো আমি এখন আরেকটা রিংটোন আপনাদের প্লে করে দেখাই। তো আপনি এখানে অসংখ্য রিংটোন পেয়ে যাবেন, আপনার যেটা খুশি আপনি সেটা দিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু অনেকটি রিংটোন আছে। তো আপনি রিংটোনটা সেট করার জন্য আপনি কি করবেন, আপনি টাইটেলটা আছে, তো টাইটেল বারে ক্লিক করে দিবেন। টাইটেল বারে ক্লিক করে দিলে আপনি কি করবেন দেখতে পারবেন এখানে স্ট্যাটাস, নোটিফিকেশন এবং কি উপরে যে দেখুন প্লাস কল আইকন আছে। তো আপনি এখান থেকে জাস্ট আপনি সেট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা হলো আপনি কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সিম্পলি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, ঠিক আছে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ করবেন যে আইফোন রিংটোনস, ঠিক আছে। তো আপনি আইফোন রিংটোনস লিখে সার্চ করে দিবেন। তো আপনার প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি না পেলে আরেকটি ওয়ে দেখাচ্ছে, আপনি আপনার কি করবেন, আপনার যে কোনো একটি ব্রাউজার চলে যাবেন। তো আমি ফোন রিংটোনস, ঠিক আছে। তো আইফোন রিংটোনস লিখে সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো এছাড়াও যদি আপনি ডাউনলোড করতে না পারেন, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি একটা মেসেজ করবেন যে ভাই আমি আইফোন রিংটোন অ্যাপটি ডাউনলোড করব, আপনি লিঙ্কটি সেন্ড করেন, ঠিক আছে। তো আজকের ছিল এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই।